কম্পিটিশন ব্লগ চ্যানেলে সর্বাধিক স্বাগত জানাই আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ঘাটদিঘি, ওখানে মা রক্ষাকালী সাউন্ড ভার্সেস ভাইভাই সাউন্ডের একটি মারাত্মক লেভেলের বক্স কম্পিটিশন বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মা রক্ষাকালী সাউন্ডের 8টা 6D এবং ভাইভাই সাউন্ডের 8টা 6D, টোটাল 16টা 6Dর মারাত্মক কম্পিটিশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে বন্ধুরা। তোমরা জাস্ট ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না তো কার কি রেজাল্ট হলো, সেটা অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে, যাতে নিত্য নতুন বক্স কম্পিটিশনের ভিডিও মিস না যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করবো।